আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবসময় ভালো রাখেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি গত ভিডিওর মতো আপনার আজকের এই ভিডিওটিও ভালো লাগবে, কেননা আজকের ভিডিওটিও গত ভিডিওর মতো তথ্যবহুল। তো চলুন আজকের আলোচনার বিষয় শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় আমাদের হাসি আসে কেন। আমাদের মাঝে এমন কেউ নেই যে হাসি দেয়নি। শিশু থেকে বৃদ্ধা পর্যন্ত সবাই কম বেশি হাসি দেয়। হাসি দেওয়ার সময় অবশ্যই মুখে রুমাল বা কাপড় জাতীয় কিছু দেওয়া দরকার, কেননা হাসির সময় দ্রুত বেগে বাতাসের সাথে জীবাণু বের হয়, যা নিজের সহ অন্যেরও অনেক ক্ষতি করতে পারে। এবার মূল প্রশ্নে যাবার আগে জেনে নেই হাসি কি। হাসি হলো এক ধরনের অনৈচ্ছিক প্রতিক্রিয়া। আমরা কেউ ইচ্ছা করে হাসির মতো হাসি দিতে পারবো না, আবার হাসি আসলে তা বন্ধ বা আটকে রাখতেও পারবো না। হাসি এমন একটি প্রচেষ্টা যা বাতাসকে বের করে দিয়ে আমাদের ভিতরে কষ্ট লাগা বা অস্বস্তি লাগা থেকে শরীরকে মুক্ত করতে চায়। হাসি হলো আমাদের শ্বাসযন্ত্রের অনেকগুলো প্রতিরক্ষা কবচের একটি। আমাদের শরীরের জন্য অনাকাঙ্ক্ষিত কোনো বস্তুকণা বা জৈব কণা যখন আমাদের শ্বাসযন্ত্রের উপরিভাগে ঢুকে, তখন তা বের করে দেওয়ার জন্য আমাদের শ্বাসযন্ত্র খুবই সমন্বিত প্রক্রিয়ায় বিপুল পরিমাণে বাতাস ফুসফুসে ঢুকিয়ে তা বের করে দেওয়ার চেষ্টা করে, যেন এই প্রবল বেগে বাতাস বেরিয়ে যাওয়ার সময় ওই কণাটিও বের হয়ে যায়। হাসির মাধ্যমে নাক দিয়ে ঘন্টায় 160 কিলোমিটার বেগে বাতাস বের হয়ে আসে। যদি হাসিকে বন্ধ করা হয় তাহলে চাপটা ডাইভার্ট হয়ে অন্য আগে, যেমন কানে চলে যেতে পারে, কানের পর্দা ফেটে যেতে পারে, কানে শোনার সমস্যা হতে পারে। যদি হাসি বন্ধ করা হয় তাহলে তা ডাইভার্ট হয়ে কানে, ঘাড়ে, ডায়াফ্রামের ইত্যাদি অঙ্গের অনেক ক্ষতি সাধন হতে পারে। এবার মূল প্রশ্নে আসা যাক। মূল প্রশ্নটি হলো আমাদের হাসি কেন আসে। উত্তর: হাসি আসার অনেকগুলি কারণ রয়েছে। প্রধান কয়েকটি কারণ নিয়ে চলুন শুরু করা যায়। প্রধান কারণ হলো ঠান্ডা লাগলে। ঠান্ডা বা সর্দি লাগলে আমাদের হাসি আসবেই এবং আসবেই। দেখবেন যে ঘন ঘন ঠান্ডা লাগলেই হাসি আসছে। দ্বিতীয় প্রধান কারণ হলো নাকের ভিতরে কিছু ঢুকলে। নাকের ভিতরে কোনো কিছু ঢুকলে দেখা যায় অস্বস্তি শুরু হয় এবং হাসি আসে। তৃতীয় কারণ অ্যালার্জি হলে। নাকের চলস্মিক জিলে ফুলে গিয়ে উত্তেজনা বা হাসির সৃষ্টি হয়। চতুর্থ কারণ উজ্জ্বল আলোতে চোখের স্নায়ুগুলো উত্তেজিত হয় এবং আমাদের হাসি আসে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন কেন আমাদের হাসি আসে, হাসি বন্ধ রাখলেই বা কী ক্ষতি, এবং হাসির গতিবেগ কত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এর উপরও বৈজ্ঞানিক তথ্যভিত্তিক ব্যাখ্যামূলক প্রশ্নের উত্তর জানতে A to Z আলাপন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ডোন্ট ফরগেট লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার. Forget subscribe not. Thanks for watching my video.